এটা আমার সাথে কি হলো বন্ধুরা? হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠেই বাড়ি ঘেরার কাজে লেগে গিয়েছিলাম। আর বাড়ি ঘেরার কাজের সময় আমি যখন কাজ করছিলাম তখন শুনতে পেলাম ওই ধারে সবাই চেঁচাচ্ছে। আর তারপর ওইদিকে গিয়ে দেখি ওরা নাকি একটা মাছ পেয়েছে, বলে নাকি এটা কাদা মাছ। আর যখনই আমি বলেছি যে একবার আমাকে দেখাচ্ছে, তখনই দেখো আমার সাথে কি করলো। আর এই মাছটা খুবই পিছল ছিল। এমনিতে এগুলো খুবই পিছল, সব অন্য মাছের থেকে একদম ভিন্ন। কিছুতেই ছাড়ানো হচ্ছিল না, যেহেতু বনশিটা ভেতরে আছে তাই বনশিটা ছাড়ানোর জন্য অতটা তাড়াতাড়ি করছে ওরা। তারপর পাশের বাড়ি এই দিদাটাকে ওরা বেঁচে দিল এই মাছটা। আর আমিও বাড়ি চলে এলাম আবার কাজ করতে। তো এই কাজের ব্লগটাও খুব তাড়াতাড়ি আসছে নেক্সট ব্লগে। বাই।